শাস্ত্রকর্গণ বলছেন মৃত্যু তাকেই বলে যার চেতনার মৃত্যু হয়, যার বিবেকের মৃত্যু হয়, যার মনুষ্যত্বের মৃত্যু হয়। মায়ের গর্ভে এক সন্তানের 10 মাস 10 দিন জায়গা হয়, কিন্তু সেই সন্তানের অত ভালো ফ্ল্যাটে মায়ের 10 দিনও ঠাঁই হয় না। তাই একটা ছোট্ট পদের মাধ্যম দিয়ে বোঝাবার চেষ্টা করব। মায়েরা বাবারা একটু বোঝার চেষ্টা করুন। হালাত জীবন কাটিও নয়া ভজ ভজ সবে যুগল চলা হালাত জীবন যুগল হেলাতে জীবন হেলায় ফেলায় এই মনুষ্য জীবন কাটিয়ে দিও না মায়েরা বাবারা। 80 লক্ষ জনম পরে পেয়েছ এই মনুষ্য জনম। আমরা বারবার জলচর হয়ে জন্মেছি, পশু হয়ে জন্মেছি, কীট পতঙ্গ গাছপালা হয়ে জন্মেছি। তারপরে এই জন্মচক্র ঘুরতে ঘুরতে আমরা মানুষ হয়ে জন্মেছি। এই মানব দেহটা কিসের জন্য গো? শুধুই আমার আমার করে গেলাম। লক্ষ জন্ম পরে তুমি মানুষ জন্ম পেয়েছ, কার জন্য পেয়েছ? গর্ভে যখন তুমি ছিলে মায়ের, তুমি ভগবানকে প্রতিশ্রুতি দিয়েছ, হে ভগবান মাতৃগর্ভের যন্ত্রণায় আর সহ্য হয় না, আমাকে তুমি পৃথিবীর আলো দেখাও। ভগবান বলল পৃথিবীতে গিয়ে কি করবি? বলল ভগবান আমি শুধু তোমার নাম গান করব, আর কিছু জানি না, চিনি না। যে যত কালো ছেলে হোক, কালো মেয়ে হোক, যে যত ফর্সা হোক, পায়ের তেলোটা ধুইবেন, ধুয়ে দেখবেন পায়ের তেলোটা লাল গোলাপি রঙের হয়। কেন জানেন? মাতৃগর্ভে যখন আমাদের পা থাকে উপরে, মাথা থাকে নিচে, আমরা তখন কেঁদে কেঁদে ভগবানকে ডাকি। ভগবান তখন মায়ের গর্ভে আমাদের ডাক শুনে আসে। তাহলে ভগবান যখন আসে মায়ের গর্ভে, বসবে কোথায়? ভগবান কোথায় থাকে? ওই পদ্মের পাপড়িতে বসে না, গোলাপের পাপড়িতে। ওই আপনার পা দুটো ছিল এই রকম ভাবে। ভগবান এসে ওই পায়ের তালুতে বসলো, তোমাকে বরদান করলো, বেশ বেশ তুমি যাও পৃথিবীতে গিয়ে তুমি আমার নাম গান করো, আমি তোমাকে সুস্থভাবে জন্ম দেব, পৃথিবীর আলো দেখো। আমরা জন্ম নিলাম। ওই যে ধাইমা বলুন বা নার্স বলুন, যাই বলুন না কেন, ওই যে মায়ের কোলে দিল, মায়ার মাদুলির সঙ্গে সঙ্গে আমাদের গলায় জড়িয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে কেঁদে উঠলাম, না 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 বলে কেঁদে উঠলাম। তার মানে কি? ভগবান বলল তীরে তোর তো জন্ম হয়ে গেল,
পৃথিবীর আলো দেখে নিয়েছিস, এবার আমার একটু নাম গান কর। বললো না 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 না। মা মাসি আদর খাচ্ছি, মা একবার আদর করে, মাসি একবার আদর করে, কাকা একবার আদর করে, বড়রা আদর করে। ভগবান বললো আমার নাম গান একটু কর। দাঁড়াও না, তোমার নাম করবো, একটু সময় দাও না, সবে তো কথা বলা শিখলাম, একটু আদর খেয়ে নিই না। বেশ একটু বড় হলো, বাবা মা স্কুলে দিল। ভগবান বলে কিরে আমার নাম গান কর, স্কুলে যাওয়া শুরু করে দিবি তো? বলে সবে তো স্কুলে যাচ্ছি। এই স্কুলে যাই, স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে গেল, একলা ঢুকলো দুজনে বার হয়ে। মানে প্রেম হয়ে গেল, প্রেম হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ভগবান বলে কিরে এবার একটু আমার নাম গান কর। বলে সবে বিয়ে থা করলাম, একটা বাচ্চা কাচ্চা হোক, সময় তো আছে, তোমার নাম গান করবো তো। ভগবান বলে বেশ তোকে সময় দিলাম। আমরা সময় পেলাম, সকালবেলা উঠে ব্রাশ করতে হবে আমরা ভুলি না, চা খেতে হবে আমরা ভুলি না, টিফিন করতে হবে আমরা ভুলি না, দিনে দুবার তিনবার খেতে হবে, বাথরুমে যেতে হবে, এগুলো আমরা ভুলি না। শুধু তার নাম গান করা ভুলে গেলাম। ভগবান বলে কিরে তুই ছোট থেকে বড় হলি, তোর বিয়ে হয়ে গেল, তোর আবার ছেলে পুলে হয়ে গেল, এবার একটু নাম গান কর না। এই ছেলেটার বিয়ে দিন ঠাকুর, তারপরে তোমার নাম গান করবো, বারবার খালি ডিস্টার্ব কর। ব্যাস ছেলের বিয়ে দিয়ে নাতিপুতি হয়ে গেল, তাও ভগবানের নাম গান করে না। নাতিপুতিকে নিয়ে কোচিং এ দিয়ে আসে, কোচিং থেকে নিয়ে আসে, স্কুলে দিয়ে আসে, আসার পথে তাস খেলে, জুয়া খেলে, বাড়ি ফেলে, তারে তাও ভগবানের নাম গান করে না, করে না, করে না। ভগবান বলে কিরে এবার একটু নাম গান কর, তোর তো দাঁত পড়ে গেছে, জিভ তো ঢুকে গেছে, চাপালি সব মুখের ভেতরে ঢুকে গেছে। বলে ভগবান দাঁত পড়ে গেছে, তোমার নাম আর বলতে পারি না। বলে তোকে আর বলতে হবে না, তুই আর হরি বল বলতে পারবি না। হরি বল, হবি বল, হবি বল, আর তোর নাম